ধুর, এত সকাল সকাল অ্যালার্ম বাজছে, ভাল লাগে না। তাড়াতাড়ি উঠি, দেখি তো সকাল হয়েছে কিনা। আরে সকাল তো হয়ে গেছে। যাই যাই, এবার তাড়াতাড়ি ব্রাশ করতে যাই। আগে লাইটটা অন করি। আরে আরে, এ কি বাড়ি ঘরের অবস্থা, এসব কি হয়ে আছে? এবার আমি কি করব? না না, আগে তো আমাকে রান্নাটা করতে হবে। যাই রান্নাঘরে গিয়ে আগে আমি রান্না বান্না করে নিই, না হলে আমার হাজবেন্ড যদি ঘুম থেকে উঠে কোনো খাবার না পায় তখন তো আমার উপরে চেঁচামেচি করবে। কি আর করবো, কালকে যে আমি কেন পার্টি করেছিলাম কে জানে। আর আমার তো মনে ছিল না যে আমি রাতের বেলায় পার্টি করে বাড়িঘর কিরকম নোংরা করে রেখে দিয়েছি। আর এখন যদি আমার হাজবেন্ড বাড়িঘর নোংরা দেখে তখন তো আরো চেঁচামেচি করবে। আর কালকে তো আমার বান্ধবী ফোন করে বলেছিল যে আজকে আমাদের বাড়ি বেড়াতে আসবে, আর আমার তো এসব কথা মনেই ছিল না। এখন তো আমাকে বাড়িঘরটা পরিষ্কার করতে হবে। আগে বাড়িঘর পরিষ্কার করবো না খাবার রান্না করবো, আমি তো ভেবেই পাচ্ছি না। আমি যদি আগে খাবার রান্না না করি আর আমার হাজবেন্ড ঘুম থেকে উঠে খাবার না পাই তখন তো আমার উপরে চেঁচামেচি করবে। এই জন্য দেখো, ওই জন্য খাবার বানিয়ে রেখে দিয়েছি। এবার আমি তাড়াতাড়ি ব্রাশ করে ফ্রেশ হয়ে নিই, কারণ কালকে রাতে পার্টি করার জন্য তো আমার মুখ থেকে ড্রিঙ্কের গন্ধ বেরোচ্ছিল। এই জন্য আগে আমি ব্রাশটা করে নিয়েছি। এবার যাই আমার হাজবেন্ডের ঘুম থেকে ওঠার আগে তাড়াতাড়ি বাড়িঘরটা পরিষ্কার করে নিই, কারণ ও যাতে ঘুম থেকে উঠে বাড়িঘর নোংরা না দেখতে পাই। আর যত নোংরা দেখতে পাই তখন তো আমার উপরে চেঁচামেচি করবে, কারণ কালকে তো আমার হাজবেন্ড বাড়িতে ছিল না। আর এই সুযোগটা পেয়ে বাড়িতে আমি পার্টি করেছিলাম। আর দেখো না, পার্টি করার চক্করে বাড়িঘরকে আমি এরকম নোংরা করে রেখে দিয়েছি, কারণ কালকে রাতে মনে হয় আমি অনেক ড্রিঙ্ক করে ফেলেছিলাম। আর কখন যে ঘুমিয়ে পড়েছি আমার তো মনেই ছিল না। আর দেখো, আমাকে এখন সকালে উঠে তাড়াতাড়ি করে বাড়িটা পরিষ্কার করতে হচ্ছে। আমি তো কালকেই ভেবেছিলাম যে আমার বান্ধবী আসবে তাই জন্য বাড়িটা পরিষ্কার করবো, কিন্তু এত ড্রিঙ্ক করে ফেলেছি যে আমার কোনো ধ্যানই ছিল না। উফ, এরকমটা আমি আর করবো না। কেউ যদি আমার বাড়ি ঘর আসে তাহলে আগে আমি বাড়িটা পরিষ্কার করবো, তারপরে কিছু, না হলে তো আমি ফেসে যাবো। আর এই দেখো, আমার বান্ধবীর জন্য সকালে খাবার বানিয়ে রাখছি, কারণ ও তো স্যান্ডউইচ খেতে অনেক ভালোবাসে। আর এটা কত টেস্টি হবে তাই না? আর এই দেখো, আমার খাবারগুলো সিদ্ধ হয়ে গেছে, এগুলো সবকে প্লেটে তুলে নিই। আর আমার হাজবেন্ড এখনো ঘুমতে উঠে যাবে। সকাল হয়ে গেছে, যাই যাই তাতে বাইরে যাই, আমার তো অনেক খিদে পেয়েছে। আগে তাতে ব্রাশ করে নেই, কারণ কোনোদিন সকালে ব্রাশ না করে খাবার খেতে নেই, কারণ সমস্ত ময়লা তো পেটে চলে যাবে, তাই জন্য ব্রাশ করে সবসময় খাবার খেতে হয়। আর দেখো, সকালবেলা তো আমি গোসল করে নিই, কারণ আমাকে তো সে বাজারে যেতে হবে। ও তো প্রতিদিন আমাকে সকালে বাজারে পাঠায়, আর গোসল করে বাজারে না গেলে তো অনেক খারাপ দেখায়। এই জন্য আমি আগে গোসল করে ফ্রেশ হয়ে নিই। আর গোসল করার পর তো আমার শরীরটা অনেক ফ্রেশ ফ্রেশ মনে হচ্ছে। আরে এদিকে এসো, তোমার খাবার হয়ে গেছে। এই দেখো, খাবার বেড়ে দিয়েছি, যাই ওর সঙ্গে আমিও খাবার খেয়ে নিই। আরে বেবি, খাবার তো অনেক টেস্টি হয়েছে। আরে হ্যাঁ, টেস্টি তো হবে, সেই সকাল থেকে আমি খাচ্ছি না। আচ্ছা বেবি, তাহলে আমি বাজারে গেলাম। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, যাও। আর দেখো বন্ধুরা, আমি এবার কাজ করে থাকি আর তোমারটা করে লাইক করো, আর তোমার বেস্ট ফ্রেন্ড আছে কিনা কমেন্টের জন্য বলে যাও।